Ryzen 5 5600 প্রসেসরটা দিয়ে এবং ফুল এইচডি একটা মনিটর দিয়ে মাত্র 30,000 টাকা বাজেটে যারা একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,200 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করেন, এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.9 গিগাহার্টজের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনি সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি BIOS B450 MHP এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা আমার সঙ্গে বর্তমান প্রাইস হচ্ছে 6,000 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করেন, এটাতে আপনার 2টা র্যাম স্লট পেয়ে যাবেন, PCIe Gen 3 SSD সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পান অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6,000 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি Pioneer Accelerated গেমিং 8GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,200 টাকা। সো এই র্যামটাকে চুজ করেন, দেখতে পাচ্ছেন বেশ ভালো মানের হিটসিং দেওয়া আছে, যেটা র্যামের ওভারহিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়ার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি SPX 250GB NVMe SSD। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,000 টাকা। এসএসডিটাকে চুজ করেন, এটাতে আপনার 1500 থেকে 21 MBps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াও এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। স্কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রোটেক স্কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সেই স্কেচিংটাকে চুজ করেন, এটাতে আপনার 3টা RGB ফ্যান পেয়ে যাবেন, সামনে 2টা পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করে মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাঙ্গি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। মনিটর হিসেবে চুজ করছি স্টার এক্সের 18 ইঞ্চি একটা মনিটর। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 5,500 টাকা। সো এই মনিটরটাকে চুজ করেন, এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন, এছাড়া 1 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সো মাত্র 5,500 টাকা এই মধ্যে বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টস একসাথে করলে প্রাইস আসবে 31,999 টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে এক্স্যাক্টলি এই পিসিটাই বিল করে দিবে।